কবিতার নাম মৃত্যু। এক, ঠিক জানালার ওপারেই দাঁড়িয়ে আছে মৃত্যু। দরজা খুললেই চোখের দিকে কোনো রকম সংকোচ না করে তাকানো। বসলে পাশের চেয়ারটা এসে বসবে, বলা যায় না, হাতও রাখতে পারে হাতে। তারপরে কি আমাকে হ্যাঁচকা টান দিয়ে নিয়ে যাবে যেখানে নেওয়া? কোথাও বসতে শুতে দাঁড়াতে গেলেই আমার মনে হতে থাকে মৃত্যু আড়াল থেকে আমাকে দেখে দেখে হাসছে। স্নান ঘরে জলের শব্দের মধ্যে মৃত্যুর শব্দ বাজতে থাকে। চুপচাপ বিকেলে কানের কাছে মৃত্যু এসে তার নাম ঠিকানা জানিয়ে যায়। গভীর রাতেও মৃত্যুর স্তব্ধতার শব্দে বারবার ঘুম ভেঙে যায়। যেই না ঘর থেকে বার হই পায়ে পায়ে মৃত্যু হাঁটে। যেখানেই যাই, যে বস্তি বা প্রাসাদেই মৃত্যু যায়। ঘাড় যেদিকেই ঘোরাই সে ঘোরায়, আকাশ দেখে সেও দেখে। ভিড়ের বাজারে গায়ে সেটে থাকে, শ্বাস নিয়ে মৃত্যু দ্রুত ঢুকে পড়ে ফুসফুসে। এত মৃত্যু নিয়ে কি বাঁচা যায়? কেউ বাঁচে? মৃত্যু থেকে বাঁচতে আমাকে মৃত্যুরই আশ্রয় নিতে হবে, এছাড়া উপায় কি? দুই, আরো কদিন বাঁচতে দাও, কমাস দাও, আরো কবছর দাও সোনা। আর বছর দুয়ে হাতের কাজগুলো সারা হলে আর না বলবো না। যদি বছর পাঁচেক দাও খুব ভালো হয়, দেবে তো? কি এমন ক্ষতি তোমার করেছি? মৃত্যুর বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করিনি, একটি অক্ষরও কোথাও লিখিনি কোনোদিন। বছর পাঁচেকে কতটুকু আর পারবো জমে থাকা কাজের পাহাড় নামাতে? 7-8 বছর পেলে হয়তো চলে, চলে বলবো না, চালিয়ে নেব। চালিয়ে তো নিতেই হয় কাউকে না কাউকে। 10 হলে মোটামুটি হয়। 10 কি আর দেবে তুমি সোনা? তোমারও তো জীবন আছে। তুমি আর কতদিন বসে বসে প্রহর গুনবে? প্রহর যদি গোনোই কিছুটা, যদি রাজি হও, তবে শেষ কথা বলি, শোনো, 10 যদি মানো, তবে 2 বছর আর কি এমন বছর, দিলে 12 বছরই দিও। জানি দেখতে না দেখতে ওটুকুও ফুরিয়ে যাবে। জানি না কি বছর 12 আগেই তো তার সাথে দেখা হলো। এখনো মনে হয় এই সেদিন, এখনো যেন চোখের পাতা ফেলিনি। এখনো তাকিয়ে আছি 12 বছর কিরকম মুহূর্তে কেটে যায়, দেখেছ? ও মরণ, ও জাদু, ভালোবেসে 15-20ও তো দিতে পারো। ও দেখতে না দেখতে কেটে যাবে, দেখো। বছর পেরোতে কি আর বছর লাগে? আমাকে চারদিক থেকে ঘিরে ধরেছ, কি থেকে কি হয় কে জানে। স্বাধীনতা থাকলে কি আর ভিক্ষে করতাম দিন, যত খুশি যাপন করা যেত। এখন চাইলেই কেউ তো আর বাঁচতে দিতে রাজি নয়। তুমিও ছড়ি উঁচিয়ে দাঁড়িয়ে থাকো গায়ের ওপর। এখন কিছুই আর আগের দিনের মতো নেই। তুমিও তো বাঁচতে চাও, মরণও বাঁচতে চায়। আর আমি এখন এক একটি দিন বাঁচি যদি তুমি করুণা করো, এক একটি মাস বা বছর বাঁচি যদি বাঁচাও। জীবনের কাছে নয়, ঋণী যদি থাকি কারো কাছে, সে তোমার কাছে, তোমার অনুগ্রহের কাছে। ক্ষমা ঘেন্না করে আরো কটা বছর বাঁচাও সোনা। মৃত্যুর বিপক্ষে মনের খাইশ মিটিয়ে 2 কলম লিখে তবে মরি। 3, রামদা বললেন নিয়ে নেমেছে ওরা, তলোয়ার নিয়ে, বিষাক্ত সাপ নিয়ে। মাথায় ধর্মমন্ত্র, বুকে ঘৃণা, কোমরে মারণাস্ত্র। আমাকে হত্যা করে ধর্ম বাঁচাবে। কম নয়, 1000 বছর মানুষ হত্যা করে ধর্মকে বাঁচিয়েছে মানুষ। মানুষের রক্তে স্নান করে দেশে দেশে এককালে ধর্ম ছড়িয়েছিল মানুষের। মানবতার চেয়ে ধর্মকে চিরকাল মহান করেছেন মানুষই। ধর্মের পুঁথি মানুষই লিখেছে।
নিঃসার পুঁথিকে মানুষ থেকে বানিয়েছেন মানুষই। ধর্মের হাত পা বাঁধা, মুখে সেলাই, ছাড়া পেলে ধর্ম চেঁচিয়ে বলতো পাষণ্ডরা মর। প্রাণ থাকলে লজ্জায় আত্মহত্যা করত ধর্ম, করতো 2000 বছর আগে, করতো মানুষের জন্য, মানুষের মঙ্গলের জন্য। ওপারে কেউ নেই, কিচ্ছু নেই, ফাঁকা। আসলে ওপার বলে কিছু নেই কোথাও। মৃত্যু আমাকে কোনো পারে নিয়ে যাবে না, কোনো বিচার সভায় না, কোনো দরজার কাছে এনে দাঁড় করাবে না। যে দরজা পেরোলেই হয় পুঁজ রক্ত আর আগুন, নয় ঝর্ণার জল, না পুরনো আমোদ প্রমোদ। বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে আমার বিদেয় হয়ে গেলে শরীর পড়ে থাকবে কিছুদিন সব ব্যবচ্ছেদ পক্ষে কাঁটা ছেঁড়া হতে। হয়ে গেলে হাড়গোড় শের দরে কারো কাছে বেঁচে দেবে কেউ। ওসবও একদিন গুরু গুরু হয়ে ঝরে পড়বে, ধুলো হবে, ধুলোও নিশ্চিহ্ন হবে কোনো এক গোধূলিতে। যাদের ওপারে বিশ্বাস না হয় তারাই যাক মৃত্যুকে চুম্বন করে রত্নখচিত দরজায় করা নাড়ু। ভেতরে অপেক্ষা করছে অগাধ জৌলুস, অপেক্ষা করছে মদ, মেয়ে মানুষ। আমাকে থাকতে দিক নশ্বর পৃথিবীতে, থাকতে দিক অরণ্যে পর্বতে উথল সমুদ্রে, আমাকে ঘুমোতে দিক ঘাসে ঘাস ফুলে, আমাকে জাগতে দিক পাখিদের গানে কোলাহলে, সর্বাঙ্গে মাখতে দিক সূর্যের কিরণ, হাসতে দিক ভরা জ্যোৎস্নায়, ভালোবাসতে দিক মানুষের ভিড়ে, রোদে বৃষ্টিতে ভিজে হাঁটতে দিক, বাঁচতে দিক। যাদের ওপার নিয়ে সুখ তারা সুখে থাক। পৃথিবীতে আমাকে যদি দুঃখ পোহাতে হয় হোক, পৃথিবী আমার এপার, পৃথিবী ওপার। জীবন জীবন করে পাগল যে হই, দরজায় দাঁড়িয়ে আছে বলেই তো সে। দিনবেলা চোখাচোখি হয়, প্রেমিকের মতো মুচকে হাসে। জানি খুব ভালোবাসে সে আমাকে, জানি খুব কাছে পেতে চায়। ওভাবে সে চুমু খেতে না চাইলে অত করে ভালোবাসতে চাইতাম বুঝি? ওভাবে দাঁড়িয়ে না থাকলে আঁকড়ে ধরতাম বুঝি? অত শক্ত করে পায়ের আঙুলে মাটি ঠেকিয়ে রাখতাম, পিঠ দেয়ালে খামচে ধরতাম হাতের কাছে যা পাই। ওভাবে আমাকে নাগাল পেতে বাড়িয়ে না দিলে হাঁ, পাড়াপড়শি গ্রাম শহর নগর বন্দর জাগিয়ে উত্তরে দক্ষিণে ঊর্ধ্বশ্বাসে দৌড়তাম না জীবনের খোঁজে। ওভাবে যদি না দাঁড়িয়ে থাকতো মৃত্যু দরজায়, একবারই চাইতাম না তাকে ঠেলে সরাতে, পালাতে চাইতাম না কোথাও, বরং চরাচর খুঁজে তাকে বাড়ি নিয়ে এসে বসতে দিতাম। ভালো থাকুন সবাই। আমি অপেক্ষা করবো তোমার, তুমি বাড়ি ফিরবে। আমি তোমার জন্য চা করে দেব, স্নান ঘরে ধোয়া তোয়ালে দেব। স্নান করে তুমি কি করবে দেব, তোমার চটি জোড়ায় দিয়ে দেবে। তুমি টয়লেটের সিট উঠিয়ে রাখলে নামিয়ে দেবে। ফ্লাশ করতে ভুলে গেলে ফ্লাশ করবে। খাবার টেবিলে সাজিয়ে দেবো তুমি যা যা খেতে পছন্দ করো। তুমি খাবে, তোমার থালায় তুলে দিতে থাকবো আরো। তুমি যত খাবে তত আমার আনন্দ হবে। তুমি খেতে খেতে বলবে আজকে কি করলে, কোথায় কোথায় গেলে, শুনে আমি ধন্য হতে থাকবো। কারণ তুমি আমাকে আপন ভাবছো, ভালোবাসছো বলেই তো ভাবছো। আমি ধন্য হতে থাকবো যখন তুমি আমাকে স্পর্শ করবে। আমি ধন্য হতে থাকবো কারণ আর কোনো শরীর নয়, আমার শরীরকে তুমি ভালোবাসছো। ভালোবাসছো বলেই তো তুমি স্পর্শ করছো। তোমার জ্বর হলে আমি হয়ে উঠবো পৃথিবীর শ্রেষ্ঠ সেবিকা।
ডাক্তার ডেকে আনবো, সারা রাত জেগে থাকবো, কপালে জলপট্টি দেবো, গাছ বঞ্চ করবো, ঘড়ি দেখে ওষুধপত্র খাওয়াবো। আমার জ্বর হলে তুমি বলবে সিজন চেঞ্জ হচ্ছে, কাশি হলে বলবে নিশ্চয়ই অ্যালার্জি, পেটে ব্যথা হলে বলবে কি যে সব খাও তুমি, পিঠে ব্যথা হলে বলবে এ বয়সে এসো, হাঁটুতে ব্যথা হলে বলবে রোগের আক্রা হয়েছে, মাথায় যন্ত্রণা হলে বলবে ও কিছু না, সেরে যাচ্ছে, দু একটা চুল পাকলেই বলবে তোমার আসল বয়স কত বলো তো। আমার শ্বাসকষ্ট হলে বলবে নিজের দোষেই কিছু বাঁধিয়েছ, যত সব। একদিন আমার পাহাড় ঘুরতে ইচ্ছে হবে, তুমি বলবে আমার সময় নেই, যাও। আমি বলবো আমার আছে, আমি যাব। তুমি একা যেতে চাইছো? হেসে বলবো হ্যাঁ একাই যাব। শুনে তুমি অট্ট হাসি হাসবে, বলবে তুমি পাগল হয়েছো, আমাকে দেখবে কে, আমার রান্না করবে কে, কে আমাকে খাবার দেবে, আমার কাপড় চোপড় কে কাচবে, কে গুছিয়ে রাখবে, কে আমার ঘর দূর বিছানাপত্র সাফ করবে, কে বাড়ি পাহারা দেবে, বাগানে জল দেবে কে। আমি বলবো তুমি। তোমার চোখ কপালে উঠবে, শুধরে নিয়ে বলবো তোমার যে দাসী আছে সে। তুমি বলবে দাসীর হাতের রান্না আমার ভালো লাগে, তুমি যেভাবে আপন ভেবে সব করো দাসী সেভাবে করো। আমি হাসব, অন্তরের সুখের ফোয়ারা বলবে, কারণ দাসীর রান্নার চেয়ে আমার রান্নাকে ভালো বলেছ তুমি। আমি যে দাসী নই, দাসীর চেয়ে আলাদা, এ সংসার যে দাসীর নয়, এ সংসার যে আমার, তা তুমি স্বীকার করেছো বলে আমার হৃদয় পেখম মেলে নাচবে। একদিন আমি একা একা সমুদ্র দেখতে যাব বলে সুটকেস দেখে তুমি আমার উপর হায়না যেমন হরিণের উপর ঝাঁপিয়ে পড়ে তেমন ঝাঁপিয়ে পড়বে, আমাকে ছিঁড়তে থাকবে, রক্তাক্ত করতে থাকবে। রক্ত দেখে স্বজন পড়শি বলবে এ রক্ত নয়, এ তোমার ভালোবাসার চিহ্ন। বলবে আমাকে ভালোবাসো বলেই আমাকে চাইছো তুমি, আমাকে ছাড়া দুদণ্ড বাঁচো না বলে আমাকে চাইছো। আমি চোখের জল মুছে হাসবো। তোমার পছন্দের রসমালাই বানাতে রান্না করে দিই। একদিন আমি চাকরি দেব না, চটি জোড়া এগিয়ে দেব না, তোমার টয়লেট ফ্লাশ করবো, তোমার পছন্দের খাবার রান্না করবো না। একদিন তোমার অসুখ হলে আমি আর সারা রাত জাগবো না, আমি অসুস্থ হলে ডাক্তার ডাকবো, ঘড়ি দেখে ওষুধপত্র খাবো। একদিন শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে ঘন ঘন সময় কাটাবো। একদিন ঠিকই পাহাড় দেখতে ইচ্ছে হলে পাহাড় দেখতে যাব, সমুদ্রে স্নান করতে ইচ্ছে হলে সমুদ্রে স্নান করে আসবো। প্রেমিকের জন্য এই শহরেই তুমি বাস করবে, কাজে অকাজে দৌড়বে এদিক ওদিক, কোথাও আড্ডা দেবে অবসরে, মদ খাবে, তুমুল হইচই করবে, রাত ঘুমিয়ে যাবে, তুমি ঘুমোবে না। ফাঁক পেলে কোনো কোনো সন্ধে এবারে ওবারে খেতে যাবে, খেলতে যাবে, কে জানে হয়তো খুলতেই যাবে আলু গাছে কারো শাড়ি। আমরা আমি না পেরিয়ে কোনো বাড়িতেই হয়তো এ পাড়াতেই হয়তো দুবেলা হাঁটাহাঁটি করবে, হাতে নাগালেই থাকবে, হয়তো কখনো জানিয়েও দেবে আমাকে যে কাছেই আছো। কুঁকড়ে যেতে থাকবো, কুচি কুচি করে নিজেকে কাটতে থাকবো, দেখা না হওয়ার যন্ত্রণায়, তবু বলবো না এসো, বলবো না, তোমাকে সুযোগ দেব না বলার যে তোমার সময় নেই বা ভীষণ ব্যস্ত তুমি জানি। তোমার অপ্রেম থেকে নিজেকে বাঁচাবো আমি, তোমার সঙ্গে আমার দেখা হবে না। বছর পেরোবে, তোমার সঙ্গে দেখা হবে না আমার, দেখা না হতে না হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল। কি রঙের শার্ট পরতে তুমি, হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো, কথা বলার সময় মুখ ঘুরতে, চোখের দিকে নাকি অন্য কোনো দিকে তাকাতে, পা নড়তে, ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে,
জল খেতে কিনা ভুলতে থাকবো, দেখা না হতে না হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিল, তিলগুলো মুখে ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কিনা, তোমার চুমু খাওয়াগুলো ঠিক কেমন, জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোজাগুলো ঠিক কেমন ভুলতে থাকবো। অনেকগুলো বছর পেরিয়ে যাবে, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না, এক শহরেই অথচ দেখা হবে না, পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটবো না, আমাদের অসুখ বিসুখ হবে, দেখা হবে না। কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে, বইমেলায়, রেস্তোরাঁয়, কোথাও দেখা হবে না। আরো অনেকগুলো বছর পর ভেবে রেখেছি, যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধ্যে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে, যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল দিয়ে নিতে থাকবে বুনো বৈশাখী, একাকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত, তোমাকে মনে মনে বলবোই সেদিন কি এমন হয় দেখা না হলে। দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না, কে বলেছে যায় না, দেখো দিব্যি যায়। তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর, তাই বলে কি আর বেঁচে ছিলাম না, দিব্যি ছিলাম। ভেবেছি বলবো তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু, তোমার আকাঙ্ক্ষা দিয়ে আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে, আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম, আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিক করেছি। তোমাকে না দেখে লক্ষ বছর বেঁচে থাকতে পারি, অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল। এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝরে ধুয়ে দিতে পারে এতকালের আঁকা সবগুলো ছবি। তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল, তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আমাকে একা বলে ভেবো না কখনো, তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে। দুর্নীতিবাজরা চমৎকার বেঁচে থাকে, মৃত্যু বানিয়ে ফেলে যাকে থাকে। এক একটা ধর্ষক, ঠক, এক একটা নির্যাতক, প্রতারক, এক একটা মৃত্যু না চাইতে পেয়ে যায় অকল্পনীয় সুখ। বৈষম্যে মোড়াই পৃথিবী, ধুরন্ধর আজ বুদ্ধিজীবী। সততার এক পয়সা দাম নেই, জলজ্যান্ত বিভাজন সামনে। বেঁচে থাকি কায়ক ক্লেশে, খরস্রোতা নদী পেশে, মনুষ্যত্ব আঁকড়ে ধরে, মেরুদণ্ড শক্ত করে, সভ্যতার সমতার স্বপ্ন দেখে। একটি জীবন, সে জীবনে বাজি রেখে। আরেকবার করছি। দুর্নীতিবাজরা চমৎকার বেঁচে থাকে, বৃত্ত বানিয়ে ফেলে যাকে থাকে। এক একটা ধর্ষক, ঠক, এক একটা নির্যাতন, প্রতারক, এক একটা মৃত্যু না চাইতেই পেয়ে যায় অকল্পনীয় সুখ। বৈষম্যে মোড়াই পৃথিবী, ধুরন্ধর আজ বুদ্ধিজীবী। সততার এক পয়সা দাম নেই, জলজ্যান্ত বিভাজন সামনে। বেঁচে থাকি কায়ক ক্লেশে, খরস্রোতা নদে ভেসে, মনুষ্যত্ব আঁকড়ে ধরে, মেরুদণ্ড শক্ত করে, সভ্যতার সমতার স্বপ্ন দেখে। একটি জীবন, সে জীবনই বাজি রেখে। এমনই অপরাধী, মানবতার এমনই শত্রু আমি, এমনই কি দেশদ্রোহী যে দেশ বলে কিছু থাকতে নেই আমার। দেশই তবে কেড়ে নেবে আমার বাকিটা জীবন থেকে আমার স্বদেশ। দেশ দেশ বলে অন্ধের মতো উত্তর থেকে দক্ষিণ গোলার্ধ, পাহাড় সমুদ্র আর সারি সারি বৃক্ষ, অন্ধের মতো আকাশ চাঁদ কুয়াশা রোদ্দুর, অন্ধের মতো ঘাস লতাগুল্ম
মাটি আর মানুষ হাতড়ে হাতড়ে দেশ খুঁজেছি। পৃথিবী ফুরিয়ে অবশেষে জীবন ফুরোতে দেশের তীরে এসে বসা ক্লান্ত পিপাসার্ত মানুষের নিশ্চিন্তিকে তুমি যদি টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাও, আজলার জলটাও ছুঁড়ে দিয়ে আমাকে মৃত্যুদণ্ড দাও, তবে কি নামে ডাকবো তোমাকে? দেশ। বুকের উপর মস্ত পর্বতের মতো দাঁড়িয়ে বুট জুতোর পা দিয়ে গলা পিষছ, খুঁচিয়ে তুলে নিয়েছ দুটো চোখ, মুখ থেকে টেনে বের করে নিয়েছ জিভ, টুকরো করেছ, চাবুক মেরে চামড়া তুলে নিয়েছ, গুঁড়ো করে দিয়েছ পা পায়ের আঙুল খুলে খুলে মস্তিষ্ক থেতলে দিচ্ছ, বন্দি করেছ যেন মরি, যেন মরে যায়। আমি তবু দেশ বলেই তোমাকে ডাকি, বড় ভালোবেসে ডাকি। কিছু সত্য উচ্চারণ করেছি বলে আমি দেশদ্রোহী, মিথ্যুকের মিছিলে কাঁধে কাঁধ মিলিয়ে তুমি চলবে বলে আজ আমি দেশদ্রোহী। মানবতাকে যেন মাটিতে পুঁতে দিই, নয়তো 27 মানে উড়িয়ে দিই, তর্জনী তুলে বলে দিয়েছ। আর যা কিছুই থাক বা না থাক, দেশ বলে কিছু থাকতে নেই আমার। আমার জীবন থেকে তুমি দেশ হৃদয়ে করে নিয়ে গেলে আমারই স্বদেশ। আমি কবিতা লিখি না, আমি জীবন লিখি কাকা, কবিতা লিখি না। পাহাড়ের চূড়োয় দাঁড়ালে যে হাওয়া এসে শরীরে ধাক্কা খায়, সেটি লিখি। গভীর রাত্রিরে সমুদ্রের খুব কাছে বসে থেকে যে হু হু শব্দ শুনি জলের কান্না, সেটি লিখি। নদীর নিকটে গিয়ে মাছের মাছরাঙাদের মানুষের কোলাহল দেখি। আমি কবি নই, এক পিপাসার্থ পথিক মাত্র। পৃথিবী ভ্রমণ করে ঘৃণার হিস হিস লিখি, যুদ্ধ লিখি। লাশের স্তূপ থেকে দুর্গন্ধ বেরোয়, সেটি লিখি। আমি ভালোবাসাও লিখি, খুব গোপনে লিখি। খুনোখুনিতে লোকেরা ব্যস্ত হয়ে গেলে লিখি, লিখে রাখি। কলম দোয়াত কিছু না পেলে আঙুলের রক্ত দিয়ে লিখি, তবু লিখি। যতদিন পথ আছে পথের কাঁটাগুলো লিখে যাব, দুঃখ কষ্ট লিখে যাব, হাহাকার লিখে যাব, মানুষের ঈর্ষার ক্রোধের আওয়াজ লিখে যাব, অরণ্য পোড়ার আগুন লিখে যাব, চড়ুইয়ের চিতার আর চিত্রল হরিণের ঊর্ধ্বশ্বাস ছুটোছুটি লিখে যাব। সব খেলা শেষ হলে, সকলে ঘুমিয়ে গেলে ভালোবাসা লিখে যাব। যেহেতু তুমি, যেহেতু তোমার, তোমার কপালের ভাঁজগুলোকে আমি লক্ষ্য করছি যে আমি ভালোবাসি। ভালোবাসি কারণ ওগুলো তোমার ভাঁজ। তোমার গালের কাটা দাগটাকেও বাসি, যেহেতু দাগটা তোমার। আমার দিকে ছুঁড়ে দেওয়া তোমার বিরক্ত দৃষ্টিটাকেও ভালোবাসছি, যেহেতু দৃষ্টিটা তোমার। তোমার বিতিকিচ্ছিরি টালমাটাল জীবনকেও পলকহীন দেখি, তোমার বলেই দেখি। তোমাকে দেখলে আগুনের মতো ছুটে যাই তোমার কাছে, তুমি বলে। হাত বাড়িয়ে দিই, তুমি বলে তো। হাত বাড়িয়ে রাখে, সে হাত তুমি কখনো স্পর্শ না করলেও রাখে, সে তুমি বলেই তো। গোটা যৌবন একাই কাটিয়েছি, এখন আবার হঠাৎ একলা লাগবে কেন আমার? যদি লাগে ও মনের ভুল, অথবা হয়তো শরীরের ভুল। যাকে তাকে স্পর্শ করিনি গোটা যৌবন, কেঁচোর মতো গুটিয়ে থাকতে কেঁচো জানে না আমার চেয়ে বেশি।
গোটা যৌবন একা একা গেছে, পুরুষ ডিঙিয়ে ডিঙিয়ে দ্রুত দৌড়ে গেছে ঘরে। কাঙ্ক্ষিত দূরত্বে আজ মনে হয় পড়ে আছে হাজার বছর একা। মাঝে মাঝে ইচ্ছে করে বেরোই, একটু ঝঞ্ঝাট পাথর কোথাও দেখি কেউ যদি ঠেলা ঠেলে ভিড়ে হাত দুটো ধরে, না হয় ধরুক। কেউ যদি গায়ে গা ঠেকিয়ে বসে, না হয় বসু। আচমকা কি জানি কি মনে করে চুমু খায়, যদি খা। অসাবধানে বুকে যদি হাত লাগে কারো, না হয় লাগা। এ শুধু ভাবাই অভ্যেসের দোষে এখনো থেকে উঠি ত্রিসীমানায় ভেজতে চাইবে কেউ। গোটা যৌবন একা পার করে অভ্যেসের দোষে একাই পড়ে আছে একা একা, নাকি গুণে অভ্যেসের? মাঝে মাঝে ভাবি, না হলে ছিঁড়ে খেত 100 দর্শ, না হলে ভুলে যেতে হতো স্বাধীনতা কার নাম, না হলে যাপন করতে হতো সেই জীবন যে জীবন আসলে আমার জীবন নয়। গোটা যৌবন একাই কাটিয়েছে। এ আমার দোষ নয়, এ দোষ আমার নয়। এ আমার স্বপ্ন ছিল না কোনদিন। স্রোতের বিরুদ্ধে দাঁড়াতে হয়েছে আমাকে ধীরে ধীরে। আজ না হয় বলি সে কথা, পুরুষই ছিল শুধু চারপাশে, মানুষ ছিল না। মানুষ মানুষ করে এখনো পুরুষের ঘন বনে আমার অশরীরী শরীর দৌড়। এখনো অমাবস্যা রাত হলো, এত কিছু মেলে মানুষ মেলে।